আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সেফ আছেন। সো অনেক দিন পর ভিডিও করতেছি, আর এই বছর হচ্ছে ফার্স্ট ভিডিও। আজকে হচ্ছে মার্চের প্রায় 3 তারিখ। সো 3 তারিখ হয়ে গেছে, বা আজকে মাত্র পুরো বছরের ভিতরে 2023 সালে প্রথম ভিডিও করতেছি। সো মাসের প্রথম ভিডিও ইনশাল্লাহ আশা করি প্রতি সপ্তাহে এখন থেকে 2টা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর যাদের যাদের কোনো কিছু জানার আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ ওগুলো নিয়ে আমি ভিডিও বানাবো। তো আজকে হচ্ছে আমি আমার ভিডিওর কিছু আপডেট দেখাবো। আজকে দেখতে হইতেছেন এখানে পাখিদের, আজকে এখন বাজে হচ্ছে অলমোস্ট 8টা, সকাল 8টা বাজে। সকাল 8টা বাজে তাদেরকে আমি খাবার দিয়ে থাকি। দেখতে পাইতেছেন সবগুলো সিড মিক্স আমি দেখতে পারতেছেন, সবগুলো সিড মিক্স আমি আলাদা বাইরে করে রাখছি। আর ভিতরের জন্য আমি এখানে ভেজিটেবলস, তারপরে ছোলা, তারপরে বুট জাতীয় যত কিছু আছে আমি এগুলো সব মিক্স করে, তারপরে হ্যান্ড ফিডিং মিক্স করে তারপরে এখানে তৈরি করে রাখছি। তাদেরকে খাবার দিব, যে ভিতরে বাটি দিয়ে রাখছি। ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন যদি খাবারগুলো দেওয়ার সময় আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে মাটির যে ভাণ্ডগুলো ওগুলো ইউজ করার জন্য। ওইখানে ইউজ করলে তারা একটা অনেকগুলো ভালো হয়। 1 নাম্বার ভালো হচ্ছে তারা যখন খাবার খেতে যায় তখন তাদের পা কিন্তু গ্রিপ করতে ভালো করে, গ্রিপ করে তারপর তারা খাইতে পারে এবং অনেক ভালো করে খাইতে পারে। আর স্টিলের এগুলাতে দিলে তারা এক নাম্বার হচ্ছে তারা এই স্টিলের যে ওগুলাতে গ্রিপ করতে পারে না। সো যার কারণে তারা ঠিক করে খাবারও খাইতে পারে না। তো আমার কাছে 2টা মাটির হাঁড়ি কম থাকার কারণে আমি এইভাবে দিছি। তো আপনারা প্লিজ এভাবে দিবেন না। ভেজিটেবলস এবং বুটগুলো সব একসাথে করে রাখছি। আমি সকালবেলা রাত্রেবেলা বুটগুলো ভিজিয়ে রাখছি, সকালবেলা উঠে তারপর সিদ্ধ করে এখন ভেজিটেবল কেটে দিতেছি এবং প্রতিদিন দিতেছি। আপনি দরকার হলে কম করে দেন, বাট প্রতিদিন দেন। তাজা তাদেরকে যদি খাওয়ান তাহলে তাদের ডিম বাচ্চা ভালো হবে। সো এখন যদি আপডেটের কথা বলি, এখানে আমি দেখতে পাইতেছেন যে এখানে কিন্তু পেয়ার হচ্ছে এই যে এই দুইটা, প্রথমে যে হলুদটা আর হোয়াইটটা যে দুইটা দেখতে পাইতেছেন, এই দুইটা এগুলা কিন্তু বাচ্চা বের হয়েছে। আর এবারকার এই পেয়ারে যে বাচ্চাগুলো বেরিয়েছে অসাধারণ বেরিয়েছে। এখানে যদি দেখতে পাইতেছেন এখানে ব্লু অ্যান্ড হোয়াইট, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ইয়েলো, ব্লু অ্যান্ড হোয়াইট, আর এখানে হচ্ছে যে ইয়েলো অ্যান্ড হোয়াইট। অসাধারণ বেবিগুলো বেরোয়েছে। তা আমি এই ব্লু অ্যান্ড হোয়াইট আর ইয়েলো অ্যান্ড হোয়াইট এই দুইটা পেয়ার আমি এই দুইটা পাখি আমি বিক্রি করে দেবো। যদি কেউ কিনতে চান তাহলে আমাকে ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। ঠিক আছে, তারপরে যদি আমি উপরে আসি, এখানে দেখতে পাইতেছেন এই যে ভিতরে আমার 2টা পেয়ার। এটা এতদিন আমার রেস্ট ছিল, এই কিছুদিন আগে আমি হাঁড়ি দিয়েছি। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভিতরে ডিমও দিয়ে দিছে। তো আমি দেখাই আপনাকে, এই যে দেখতে পাইতেছেন ভিতরে যদি দেখাই, এই যে ফিমেলটার জন্য ডিমটা হয়তো দেখা যাইতেছে না, কিন্তু ভিতরে কিন্তু ডিম দিছে। যদি উপরে আসি, এখানে দেখতে পাইতেছেন যে এই একটা ফিমেল, এই ফিমেলটা ওই যে উপরে যে ফিমেলটা দেখতে পাইতেছেন, এই ফিমেলটা সবাই লাগে। আমি ফার্স্ট যে পেয়ারটা কিনছিলাম, আপনারা যদি আমার ফার্স্ট ভিডিও দেখেন, এই হচ্ছে ওই পেয়ারটা। আমি এখানে রেস্টে রাখছি, কারণ হচ্ছে তাদের অনেক বেশি ক্যালসিয়ামের অভাব রয়ে গেছে। সো আপনারা আমার এই পেয়ারটার ক্ষেত্রে আমার যে সমস্যাটা আমি যেটা বুঝতে পারি নাই তখন, সেটা হচ্ছে যে আমি ঘন তাদের কাছ থেকে বাচ্চা নিয়েছিলাম। তো যার কারণে তাদের শরীরে অনেক বেশি ক্যালসিয়ামের সমস্যা দেখা দিয়েছে। তো ক্যালসিয়ামের সমস্যা দেখার কারণে তাদের এই সমস্যাটা হয়েছে যে যখনই তাদের যখনই বাচ্চা বের হয়, তারা তখনই বাচ্চার ভিতরে অ্যাটাক করে বাচ্চা মেরে ফেলে। সো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। সো আপনারা অবশ্যই বাচ্চা যখন একবার পেয়ার দেওয়ার পরে আপনারা অবশ্যই 2 মাস মাঝখান দিয়ে গ্যাপ দিবেন, তার পরবর্তীতে 2 মাস পরে আবার হাঁড়ি দিবেন। তো আপনার অনেক ভালো হবে ওই জিনিসটার জন্য, বা পাখির জন্য অনেক ভালো হবে। ক্যালসিয়ামটা আবার রিকভারি হবে শরীরের ভিতরে, তারপরে বাচ্চাগুলো অনেক হেলদি হবে। ঠিক আছে, তারপরে যদি উপরে আসি, এই যে ভিতরে দেখতেছেন নতুন একটা পেয়ার দিছি আমি। এই যে এখানে এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে মেলটা। আর ওই যে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটা, হোয়াইট, ইয়েলো অ্যান্ড ব্লু। এটার ভিতরে হোয়াইটটাই বেশি, ইয়েলো অ্যান্ড ব্লুটা হচ্ছে হালকা করে দেওয়া আছে। ঠিক আছে, তো এই হচ্ছে এই নতুন পেয়ার। এটা এখনো পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, হাঁড়ি দিছি মাত্র। আশা করি কয়েক মাসের ভিতরে আবার ডিম বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। সো আর যদি এখানে আসি, এখানে দেখতে পাচ্ছেন ওই যে প্রথম বলছিলাম যে প্রথম পেয়ারটার ফিমেলটা আমি বলছিলাম যে এখানে কিন্তু মেলটা কিন্তু আমি এখানে রাখছি, একদমই আলাদা করে রাখছি। কমপক্ষে 4 থেকে 5 মাস আমি আলাদা করে রাখবো, তার পরবর্তীতে আবার জোড়া দেবো, যাতে তাদের শরীরের ভিতরে ক্যালসিয়ামটা পুরোপুরি রিকভারি হইতে পারে। আর যদি নিচে আসে, এখানে দেখতে পাইতেছেন কিন্তু এর আগের বার দেখতে পাইতেছেন অনেকগুলো কবুতর আছে। তো আমি এখন কবুতরগুলো ছেড়ে দিয়ে জাস্ট এই পেয়ারটাই রাখছি।
এই পেয়ারটা এখন ডিম নিয়ে বসে রয়েছে। ডিম অনেক কেজি পারছে, আশা করি কয়েকদিনের ভিতরে, আশা করি নেক্সট ভিডিওর ভিতরে আশা করি ডিমগুলো থেকে বাচ্চা বের হওয়ার চেষ্টা হয়ে যাবে। তো বের হলে ইনশাল্লাহ যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে মেডিসিন দেওয়া আছে। মেডিসিন আমি এখানে যে মেডিসিনটা দিছি এটা হচ্ছে রেনা WS। এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন। তাদের শরীরের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে। ডিম দেওয়ার পরে তাদের ক্যালসিয়ামে অনেক বেশি ঘাটতি হয়। তো আপনি যদি এই ওষুধটা দিয়ে থাকেন রেনা WS, যদি সপ্তাহে আপনি 1 সপ্তাহ খাওয়াইতে পারেন তাহলে পুরো শরীর ক্যালসিয়ামের রিকভারি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো পাশাপাশি অন্যান্য মেডিসিনও দেওয়া লাগে। সো বাকি মেডিসিনগুলোর কথা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বলা যাবে। সো এই ছিল আজকের আপডেট। সো আই হোপ সবার কাছে ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন, কমেন্ট বক্সে জানাবেন, যা যা কোনো কোশ্চেন থাকলে জানাবেন। যারা এখনও পর্যন্ত লাইক করেন প্লিজ লাইক দিস ভিডিও, অ্যান্ড যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। আল্লাহ হাফেজ।